হাই ফ্রেন্ডস, আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছি। আজকে যে ট্যুরটা সেটা রাজীবের উদ্যোগী। রাজীব রয়েছে আমার সাথে, রয়েছে আমার ভাই ধীরাজ, সেই সঙ্গে রয়েছে জেডি। আমরা আজকে স্বাধীন একটা ট্যুর প্ল্যানিং করেছি। কোথায় যাচ্ছি জানি না, দেখা যাক। আপনার সঙ্গে থাকুন, দেখতে পারবেন যে আমরা কোথায় কোথায় যাচ্ছি। কারণ এটা সত্যি একটা আনসার্টেন একটা প্ল্যানিং হয়ে গিয়েছে। কালকে রাত্রে আমরা প্ল্যানিং করেছি যে আজকে না একটু ঘুরে আসি কোথাও থেকে, অনেকদিন হয় বেরোই না। সো আমরা বেরিয়ে পড়েছি, সঙ্গে থাকুন। সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি এই রাস্তাতে আপনারা কখনো যাতায়াত করেন, এই জায়গায় আপনারা কখনোই দাঁড়াবেন না। কারণ এই জায়গাটা খুবই ডেঞ্জারাস একটি জায়গা। যখন তখন আপনারা বন্য জীবজন্তুর আক্রমণের শিকার হতে পারেন। এখানে একাধিক এরকম ঘটনা ঘটেছে যে এখানে হিংস্র বন্য জীবজন্তুর আক্রমণের শিকার অনেকেই হতে হয়েছে। তাদের অনেকেই হয়তোবা প্রাণ হারিয়েছে অথবা কেউ হয়েছে গুরুতর জখম। তাই এই রাস্তায় আপনারা কখনোই দাঁড়াবেন না। আমি শুধুমাত্র আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই বার্তাটি দেওয়ার জন্যই ভিডিও বানাচ্ছি এখানে। যদিও আপনারা যদি রাস্তাতে যাতায়াত করেন, আপনারা এটা ভাববেন যে এই মনোরম পরিবেশে সবুজের সান্নিধ্যে কিছুটা সময় কাটাতে চাইবেন, কিন্তু দ্যাট ইজ নট এ কারেক্ট অ্যাপ্রোচ ফ্রেন্ডস। সো ফ্রেন্ডস, নাও উই আর লিভিং দিস প্লেস। আমাদের যেতে হবে আরও অনেক দূর। রাজীব, আমরা বেরিয়ে পড়ছি তাহলে? ঠিক আছে। এই মুহূর্তে আমরা চিলাপাতায় একটি ধাবায় এসেছি। এখানে দেখা যাক কিছু ব্রেকফাস্ট করা যায় কিনা। চা ফা খেয়ে নেবো এখানে। আমার সাথে রয়েছে রাজীব, সেই সঙ্গে ধীরাজ রয়েছে, সঙ্গে রয়েছে জেডি। আজকে আমরা বেরিয়ে পড়েছি, সম্ভবত আমরা চিলাপাতা হয়ে। দেখা যাক কোথায় আজকে আমাদের গন্তব্যস্থল হয়। আপনারা সঙ্গে থাকুন। এই মুহূর্তে হঠাৎ করে দেখা হয়ে গেল আমাদের আরেকজন দাদা, দেবব্রত চক্রবর্তী যাচ্ছিল। গুড মর্নিং। আর হঠাৎ করে আমরা যেখানে ছিলাম এই চিলাপাতার ঠিক সম্মুখে এই দাদা যাচ্ছিল, তার কাজে কোথাও একটা যাত্রা করছিল। তো হঠাৎ করে দেখা হয়ে গেলো, খুব ভালো লাগলো। কেমন লাগছে দাদা হঠাৎ দেখা হয়ে? ভালো। ঠিক আছে, একদম সোজা চলে যাবে। আচ্ছা। চলে যাওয়ার পরে জায়গার কিছু 7-8 কিলোমিটার আগে হাতের ডান হাত নিয়ে নেবে, একদম সোজা পাশে। ওকে, থ্যাংক ইউ দাদা। ফুড ব্রেক নাম্বার 2। আমরা এখন রয়েছি ওল্ডাসিমারাতে। এখানে একটা সুন্দর মোমোর দোকান রয়েছে, সেখানে চলে এসেছি একটু মোমো খেতে। সঙ্গে রাজীব রয়েছে, ধীরাজ, আরেকজন অন্য একটা কাজে বাইরে রয়েছে। সো আমরা এখন একটু মোমোটা ট্রাই করে নিচ্ছি। এখানে আমি আগেও এসেছি, খুব সুন্দর মোমো বানাই। দেখে নিচ্ছি যে সেই স্বাদটা কি আগের মতন অটুট রয়েছে কিনা। সো ফাইনালি আজকে আমরা এখানে এসে পৌঁছেছি। এটা জয়গার ঠিক উপকণ্ঠে একটি জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি সেই জায়গায় রয়েছি। নদী রয়েছে, সেই সঙ্গে রয়েছে পাহাড়। কোচবিহার থেকে মাত্র 1.5 থেকে 2 ঘন্টা সময়ের ব্যবধানে এরকম জায়গার হতে পারে না। আপনারা উইকেন্ড সেলিব্রেশন হোক, চাই হোক পিকনিক, আপনারা এই জায়গায় আসতে পারেন। খুব সুন্দর মনোরম পরিবেশ। এটি জয়গার ঠিক উপকণ্ঠে অবস্থিত। জয়গা এবং ভুটানের যে সীমান্ত, সেই জায়গায় অবস্থিত। আপনারা হয়তো জানেন যে ভুটানে এই মুহূর্তে প্রবেশ নিষিদ্ধ রয়েছে। সুতরাং আপনারা এই জায়গায় আসতে পারেন। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ।
উইকেন্ড সেলিব্রেশন কিংবা পিকনিক কিংবা ডেজ আউটিং আপনি যাই বলুন না কেন আপনার এই জায়গায় আসতে পারেন। খুব সুন্দর একটি পরিবেশ। আমার সঙ্গে আজকে এসছে আমার বন্ধু জেডি, ধীরাজ এবং রাজীব। আমরা সবাই মিলে এখানে এসেছি, সকলেরই খুব ভালো লেগেছে। আপনারা যদি চান আপনারা এখানে আসতে পারেন। এই জায়গায় সম্পর্কে যতটুকু সম্ভব ইনফরমেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চেক আউট করে নিন। জার্নির প্রায় একেবারে ঠিক শেষ প্রান্তে আবার দেখা হয়ে গিয়েছে দেবদার সাথে। দেবদার সাথে আবার দেখা হয়েছে একটা রেস্টুরেন্টে। আমরা এখানে মোমো খেতে এসেছিলাম। দেবদা আবার দেখা হয়ে কেমন লাগছে? খুব সুন্দর, ভাবিনি তোমাদের সাথে আবার দেখা হবে, পুনরায় দেখা হবে, খুব ভালো লাগলো। সো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হবে ঠিক এমনই অন্য আরেক ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আমি কিন্তু এরকম ভিডিও প্রতিনিয়ত আপলোড করি না, আমি মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি, যা হয়তো বা আপনাদের দৈনন্দিন জীবনে স্ট্রেস রিলিফের ক্ষেত্রে কিছুটা হলেও সহযোগী হয়ে উঠতে পারে। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।